এই ভয়ঙ্কর কালো বিচ্ছিরি মাকড়সা, তুই এগুলো কি খাচ্ছিস রে? আমি রংধনু মার্শমেলো কমলা জেলি ক্যান্ডি খাচ্ছি। এই মাকড়সা, এই দে না আমি একটু খাই। এই লাবুবু, একদম খবরদার, তুই কিন্তু আমার ক্যান্ডির সামনে একদমই আসবি না। এই ক্যান্ডি আমি একা একাই খেয়ে নেবো। আরে মাকড়সা, এমন করছিস কেন? একটু দেন, একটু খেয়ে দেখি তোর ক্যান্ডি গুলো কেমন। কি কি তুই আমার ক্যান্ডি খাবি? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। আরে মাকড়সা, ছেড়ে দে আমাকে, আমি তোর ক্যান্ডি খাবো না, ছাড় ছাড় বলছি। আরে মাকড়সা, তুই এটা আমাকে কি করলি? এই ভয়ঙ্কর মাকড়সা, তুই এটা কি করলি? দেখ, তোর ভয়ঙ্কর কামড় আমি এখন স্পাইডারম্যান হয়ে গেলাম। এখন আমি কিভাবে ভালো হবো, আবার লাবুবু হবো কিভাবে? সবাই যদি লাইক সাবস্ক্রাইব করে, বন্ধুরা আমি লাবুবু হতে চাই, প্লিজ লাইক সাবস্ক্রাইব করো।